হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরেই ভাবছিলাম একটা মেকআপ টিউটোরিয়াল তোমাদের সবার সাথে শেয়ার করা উচিত। তো করব করে আর করা হয় না, তো ফাইনালি করেই ফেললাম আজকে। আমি সুন্দর একটা বাটারফ্লাই হোয়াইট কালার টি শার্ট পরেছিলাম যেহেতু, সো লুকটাও একটু হোয়াইটিশ কাইন্ড অফ রাখবো। আর এই উইন্টারে ভাই আমার স্কিন এত ড্রাই হয়ে গিয়েছে যে আমি যতই ময়শ্চারাইজার দিই না কেন, মানে সারাক্ষণ মনে হয় আমার ময়শ্চারাইজারের উপরেই থাকতে হয়। সো ভালোভাবে আমি আগে ময়শ্চারাইজার দিয়ে স্কিনটা একদম ডিপলি ময়শ্চারাইজ করে দেন একটা প্রাইমার দিয়ে নিচ্ছিলাম বেবি স্কিনের মেবলিনের। তারপরে হচ্ছে আইব্রোটা ড্র করলাম, দেন একটা আইশ্যাডো ব্রাউন কালারের, সেটা দিয়ে আমি আমার ট্রানজিশন শেডটা দিয়ে একটা সিলভার কালার লিকুইড আইশ্যাডো দিলাম। তারপরে আইশ্যাডোটা একটু শুকায় যাওয়ার কারণে ভাবলাম যে না, ভালোভাবে ব্লিঙ্ক করছে না, তো এটা প্যালেট থেকে হোয়াইট কালার একটা গ্লিটারও দিলাম। আসলে লিকুইড আইশ্যাডোটা অনেকদিন ধরে ইউজ করা হচ্ছিল না, যার কারণে আমি খেয়ালও করিনি যে এটা অলমোস্ট শেষ। তারপর আমি ফাউন্ডেশন নিয়ে স্কিনে অ্যাপ্লাই করে তারপর ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করে দিচ্ছিলাম। আর অ্যাজ আমি বললাম যে আমার যেহেতু স্কিনটা অনেক ড্রাই হয়ে গিয়েছিল, তাই একটা ডিভি সেটিং স্প্রে আমি ব্লেন্ডারের সাথে ব্লেন্ড করে আবার একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। তারপরে আমি যেহেতু ফুল ফেসটা একদম ভারীভাবে বেস হবে সেটা আমি চাচ্ছিলাম না, তাই আমি জাস্ট আন্ডার আইয়ে কনসিলারটা দিলাম। তারপরে পাউডার দিয়ে ফেসটা সেট করে দেন, একদম আন্ডার আইয়েই লুজ পাউডারটা দিয়েছি। আজকে আমি কোনো আইলাইনার অ্যাপ্লাই করব না, যেহেতু সাইডে আমি আইলাইনার মতো করেই একটা ব্ল্যাক আই শ্যাডো দিয়ে নিয়েছিলাম, সেম একদম আইলাইনার মতোই কিন্তু লাগছিল। পরে আমি একটা হোয়াইট জেল আইলাইনার দিয়ে নিয়েছিলাম অ্যাজ আ কাজল। আর এটা সবার পছন্দের আইম্যাজিকের হোয়াইট জেল আইলাইনার, সেটা দেন আমি গাল ভরে ব্লাশ দিয়ে নিচ্ছিলাম, একটু নোজ এরিয়াতেও দিয়ে নিচ্ছিলাম। তারপরে ভালোভাবে একটু সেটিং স্প্রে দিয়ে নেব, যেহেতু ড্রাই স্কিনে উইন্টারে একদম পাউডারি ভাবটা বেশি থাকে পাউডার ইউজ করলে, তাই সেটিং স্প্রেটা একটু ভালো মতোই দিয়ে নিতে হবে। আর আজকে যেহেতু আমার ড্রেসটা হোয়াইট কালার, তাই আমি একদম একটা হোয়াইট হাইলাইটার দিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড ইউ ক্যান সি আমার চিক্সগুলো একদম ব্লিঙ্ক করতেছিল, মানে এটা খুবই একটা মাইন্ড সুদিং একটা পার্ট। লাইক মাঝে মাঝে মনে হয় হাইলাইটারের মতো যদি লাইফটাও এত ব্লিঙ্ক করতো অলওয়েজ। যাই হোক, পরে একটা সুন্দর লাইট আইল্যাশ পরে নিলাম, দেন একটা রেড কালার লিপস্টিক ফেন্টি বিউটি, সেটার সাথে একটা গ্লস দিয়ে নিলাম। যেহেতু ওয়েস্টার্ন পরছিলাম, তো একটু গ্লসি লুক না হলে ভাল লাগে না আসলে। অ্যান্ড এই যে আমার ফাইনাল লুক, হেয়ারটা বান করে একটু কার্ল করে নিয়েছিলাম সামনের দিকে। লুকটা সবার কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের জন্য এ পর্যন্তই। ফলো মাই FB, Insta and TikTok, সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল। টাটা।